ও কুদ্দুস ভাই, আজ মনে হয় রোদের টেস্টটা একটু বেশিই হইব। আসমানটা দেখছো, একদম নীল, এক ফোঁটা মেঘ নাই। এই রোদে আর কি আর বেশিক্ষণ মাঠে টিকা যাইব। শরীরটা যে জুইত পাইতাছি না আজ, কেমন জানি মেজমেজ করতাছে। রাইতে ঠিকঠাক ঘুমও আয় নাই। আরে রফিক, রোদের তেজ তো আছেই, কিন্তু পেটের ক্ষুধার তেজ যে তার চেয়েও বেশি রে ভাই। আসমান পরিষ্কার থাকলে কি হইব, আমাগো কপালটা তো মেঘলা। এই যে লাঙলটা ধইরা আছি, মনে হয় হাত দুইটা পাথরের মতো ভারী হয়ে গেছে। আসলে কি জানো ভাই, এই যে সারের বস্তার দাম শুনলাম গঞ্জে, তাতে তো মনে হয় এবার ধানের বদলে ঘামই বেশি ঝরব। মাটির দিকে তাকাইলে মায়া লাগে, আবার বাজারের দিকে তাকাইলে ডর লাগে। আমাগো শরীরের রক্ত পানি হয়ে যায়, কিন্তু মহাজনের খাতা তো আর শেষ হয় না। কাল রাইতে চিন্তায় আমার ঘুমই আসে নাই। হক কথা কইছো ভাই, বাপ দাদার আমল থেকা এই মাটি কামড়ায়া পইরা আছি। আগে মনে হইতো মাটি আমাগো কথা শোনে, ফসল দেয়। তয় কি জানোস, এই সকালবেলার বাতাসটা যখন গায়ে লাগে তখন সব ভুইলা যায়। মনে হয় বাইচা আছি, এইটাই তো অনেক। করিম, এই মাঠটার দিকে তাকাইলে আমার বুকটা হাহাকার করে। মনে আছে, আজ থেকে ২০ বছর আগে এই দুপুরের টাইমে পোলাপানদের চিল্লাচিল্লিতে কানে তালা লাগতো। টিফিনের ঘন্টা বাজলে মনে হইতো যেন পঙ্গপাল নামছে মাঠে। আর আইজ দেখ, মাঠটা কেমন এতিমের মতো পড়ে আছে। আমরা তো মানুষ গড়ার কারিগর আছিলাম করিম, কিন্তু অহন মনে হয় আমরা শুধু সার্টিফিকেট বানাই। এই যে গাছটা, এটা আমাগো সাক্ষী, কত প্রজন্মরে ও ছায়া দিল। গাছটা ঠিকই আছে, কিন্তু গাছের তলায় বসার মতো মানুষগুলা হারায় গেল। মাঝে মাঝে ভাবি, এই নীরবতা কি শান্তির, নাকি এটা একটা অসুখ? হজার অহংকার ফলাফান তো আর মাঠে দৌড়ায় না। তারা তো সবই মোবাইলের বাক্সের মধ্যে ঢুকে গেছে। গোল্লা শুট, কাবাডি, এইসব খেলা তখন কিতাবেও খুঁজে পাওয়া যায় না। মানুষের শরীর এখন নরম হয়ে গেছে স্যার, মনটাও ছোট হয়ে গেছে। আগে এক দোয়াত কালি দিয়া পুরা বছর লিখত। মানুষের লগে মানুষের দেহা নাই, কথা নাই, সবাই ব্যস্ত। কিসের পিছনে দৌড়ায় কেউ জানে না। তয় স্যার, আপনি আর আমি আছি, এই গাছটা আছে, এই স্মৃতিটুকুই বা কম কি? আজকালকার দিনে এইটুকুই পাও না স্যার। সালামু আলাইকুম। ও মতিন ভাই, এক কাপ রং চা দিও তো, আদা আর লেবু দিয়া চিনি দিবা না। দিনকাল যেমনে চলতাছে, শরীর মন কোনোটাই ভালো থাকে না। সালাম ভাই, শরীর আর মন কোনোটাই জুইত পাইতেছি না। যে দিনকাল পড়ছে, আমি তো আজ ৩ মাস ধরে জুতার তলা খরচ করতেছি একটা চাকরির লাইগা। শহরে গেলাম, মামা খালু নাই বলে কেউ পাত্তাই দিল না। এই সার্টিফিকেটের কাগজ দিয়ে এখন কি করুম কন্ত? শোন ছোট ভাই, হতাশ হইস না। তুই যে মাটির সন্তান, সেই মাটির দিকে তাকা। নিজের হাতে কিছু করার মধ্যে যে তৃপ্তি, তা অন্যের গোলামি কইরা পাওয়া যায় না। জীবনটা তোর, যুদ্ধটাও তোর। লোকে তো কত কিছুই কয় ভাই, কয় লেখাপড়া কইরা চাষা হবি, এইগুলো শুনলে মাথাটা ঠিক থাকে না। তয় আপনার কথাগুলো শুই না মনটা একটু হালকা হইল। নিজের হাতে কিছু করা যায় কিনা ভাইবা দেখতে হইব। রহমত ভাই, এই জায়গাটাতে আসলে মনে হয় দুনিয়ার সব ঘড়ি বন্ধ হয়ে গেছে। শহরের মানুষ লাখ টাকা খরচ কইরা এমন বাতাস পায় না। নদীর এই কলকল শব্দটা শুনলে মনে হয় নদী আমাগো সাথে কথা কয়। আমরা যারা এই গ্রামের ধুলাবালিতে বড় হইছি, আমরা জানি মাটির টান কারে কয়। হ্যাঁ সালাম ভাই, নদী তো মায়ের মতো। আমরা যত ময়লা আবর্জনা ফেলি, সব সে নিজের বুকে মাইনা নেয়, কিন্তু আমাগো ফিরাইয়া দেয় স্বচ্ছ পানি আর শীতল বাতাস। আমি সারা দিন বৈঠা বাইয়া যখন এই মাচায় আসি, তখন মনে হয় আমি রাজার হালে আছি, আমার কোনো অভাব নাই। তয় ভাই, ইদানিং নদীটা কেমন জানি শুকাইয়া যাইতাছে। মানুষ নদীর পেট কাইটা বালি তোলে, পাড় বাঁধে। নদী যে কষ্ট পায়, এইটা কেউ বুঝে না। নদী মইরা গেলে কি আর এই গ্রাম থাকবো? আসেন সালাম ভাই, বসেন। ধানের গন্ধে তো মনটা ভইরা যায়, তাই না?
এই গন্ধটা হইল আমার সারা বছরের মেহনতের ধান। যখন সোনালি ধানগুলা গোলার মধ্যে ভরি, তখন মনে হয় দুনিয়ার সব সুখ আমার হাতের মুঠোয়। ভাই, আপনার এই হাসি মুখটা দেখলেই শান্তি লাগে। শহরের মানুষ এসি রুমে বৈশাও ঘুমের বড়ি খায়, আর আপনারা সারা দিন হাড় ভাঙা খাটুনির পরেও কি শান্তিতে ঘুমান। এই যে তৃপ্তি, এইটা কি দিয়া পান? মাটির সাথে এই যে বন্ধন, এইটাই তো আসল শান্তি। ভাই, আমরা মাটির মানুষ, মাটির লোকে বেইমানি করি না। যা পাই তাতেই আলহামদুলিল্লাহ বলি। লোভ হামাগো নাই। কাইল কি খাইমু সেই চিন্তা করি না, কারণ জানি ওপরালা রিজিক তো দিবই। বাবা, তুমি যে বলো গ্রাম অনেক সুন্দর, কিন্তু আমার তো কার্টুন দেখতেই ভাল লাগে। এখানে তো ওয়াইফাই নাই। বাবা, ওই যে তারাটা জ্বলছে, ওইটাকে আমাকে দেখতাছে। আমরা যখন ঘুমিয়ে যাই, ও কি তখন চলে যায়? মারে, কার্টুন তো টিভিতে দেখা যায়, কিন্তু এই যে আকাশের চাঁদ, এই যে জোনাকি পোকা, এইগুলা কি টিভিতে পাবি? আমরা বড় হইছি এই মাটির কোলে, তাই বুঝি। তুইও একদিন বুঝবি। জীবনটা স্ক্রিনের আলো নামা, জীবনটা হইল এই খোলা আকাশের নিচে বুক ভৈরা শ্বাস নেওয়া।